আমাদেরকে এত বড় অভিশাপ করতে পারতে বলে চুপ করো। ওই মুখে কেন ভাষা তোমার মানায় না? তুমি একটা কথা বলো তো, সত্যই যদি আমি তোমার পিতা হতাম তাহলে কি তুমি ভরা সভার মাঝে তুমি কি আমার মস্তকটা নিচু করতে পারতে? আচ্ছা আমরা বুঝতে পেরেছি পাষাণে নাকি মাথা রেখে পাষাণে গলে যায়। আপনার হৃদয় তো পাষাণের থেকে বেশি কঠোর। সত্যই বলেছো, আমি মারা পাষাণ হয়ে গেছি তোমাদের প্রতি। বড় মায়া জন্মেছিল তোমাদের প্রতি। ছোটবেলা থেকে তোমাদেরকে আমি পুত্র কন্যা সমতুল্য তোমাদেরকে আমি মানুষ করেছি। আমি আর এই আশা করিনি যে দেবসভার মাঝে তুমি আমার মস্তকটা নিচু করবে, আমার হৃদয় ভাঙবে। দূর হয়েছে আমাদের আমার চোখের সামনে থেকে। তোমাদেরকে আমি দু চোখে সহ্য করতে পারছি না। কিন্তু তোমাদের জীব দুটো কে নিয়ে যাবে? কে নিয়ে যাবে তোমাদের জীব দুটো? ওগো প্রাপ্তবিদ্যা পরিষদগণ, ওগো যা সমস্ত দেবতাগণ তোমাদের কাছে এমনি করেছেন বিনতি করি, একটিবারের জন্য বলো এই জীব দুটোকে কে পৌঁছাবে? রয়েছে তোমার ভগ্নী পদ্মাবতী। এই দুটি জীবকে যখন দ্বাদশটি বৎসরের জন্য করেছ অভিসম্প, এই অভিসম্প জীব থাকতে পারে না দেবসভা মাঝারে। তাই তো এই দুটি জীবকে তুমি আমার হস্ত জানিবে দাদা। এই দুটি জীবকে আমি তোমার হস্তে তুলে দেব? সত্য দাদা। এত দেবতা মাঝার রয়েছে, এই দেবতা মাঝারের মধ্যে কেউ এই দুই জীবের ভার অর্পণ করতে চাইল না। আর তুমি কি এই দুটি জীবের ভার তুমি অর্পণ করতে নিজেই নিতে চাও? মানুষা সত্য করে বলো তো, অনিরুদ্ধ উষাবাণীকে এই স্থানে নিয়ে আসা, তাদের মস্তকে অভিশাপ দেওয়া, বারবার নিত্যের তার ভঙ্গ হয়ে যাওয়া, এর মধ্যে তোমার কি কোনো হাত রয়েছে কিনা? সত্য আমার এই চক্রান্ত উৎসাহের বারবার নিত্যের তার ভঙ্গ হয়েছে দাদা। তাই তো তুমি করেছো অভিসম্প। এই দুটি জীবকে তুমি কি করছো তুমি? কি করেছো তুমি মানুষ? আমার মুখ থেকে সব দুটি জীবকে তুমি অভিশাপ দেওয়ালে? না না,
আমি যে বড় ভুল করেছি। আমি না নিজ হাতে দুটি জীবের চোখ দিয়ে আমি জল ঝরা আমি বড় অন্যায় করেছি বাবা, আমি বড় অন্যায় করেছি। আমি না জেনে না বুঝে ক্রোধের আগুনে জ্বলে আমি তোমাদেরকে অভিশাপ করেছি বাবা। আমাদের কপালে যা ছিল বিধাতা আগেই লিখে রেখেছি, আপনি তো লক্ষ্য করে দেবেন। আজ এই সর্বসভা পরিত্যাগ করে আমাদের চলে যেতে হবে। আপনাকে কোনোদিনও ভাবিনি দেবো, ছোট্ট থেকে লালনে পালনে করে আমাদের মানুষ করে ছেড়ে দেবো না। আজ আপনার চরণ ছেড়ে চলে যেতে হবে, যে আমরা কোনোদিনও ভাবিনি দেবো। আমাকে তোমার ক্ষমা করে দাও। আমাকে